এই জি এইচ টি এই তিনটে লেটারের জন্য শুধু ট উচ্চারণ করব। যেমন এল আই জি এইচ টি, এন আই জি এইচ টি, এফ আই জি এইচ টি, আর আই জি এইচ টি, লাইট জিএসটি সমান সমান ট, আর এল আই এটা সম্পূর্ণ উচ্চারণ হবে, এল আই লি হবে না, এল আই লাই। এল মানে ল, আর আই আইটা ল একা হর্ষই আমরা এই লাই, আর জিএসটি ট, লাইট। নাইট, ফাইট, এফ আই ফি নয়, এফ আই ফাই, আর জিএসটি ট, ফাইট। রাইট, আর আই রাই, জিএসটি ইকুয়াল টু ট, রাইট।